নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি শাস্ত্র সম্বন্ধে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে, এবং সেই সব ভিডিওগুলো দেখে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। আজকের যে রোগটি সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি হুপিং কাশি। অনেকে হপিং কাশিও বলে। অতএব যে যে ভাষাতেই বোঝেন, আমরা বইয়ের ভাষায় আজকে যেটা জেনে নেব সেটা হচ্ছে হুপিং কাশি। আপাতত এই ছোট্ট একটা ভাষার সঙ্গে সবাই একটু না একটু পরিচিত আছেন। তাহলে চলুন, এই হুপিং কাশি কেন হয় এবং কোন লক্ষণের উপর ভিত্তি করে কী হোমিওপ্যাথি ওষুধ আপনার সেবন করে সুস্থ হতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে নেব বা জেনে নেব। তাহলে চলুন, প্রথমে আমরা জেনে নিই যে হুপিং কাশি কেন হয়। আমরা জানি কাশি কিন্তু সাধারণত একটা নির্দিষ্ট কোনো রোগ নয়, কোনো রোগের লক্ষণ। যেমন ঠান্ডা লাগার জনিত কারণে কাশি, ঠান্ডা লাগা একটা রোগ, সেই জনিত কারণে কাশি হলে তাকে একটা বলা হয় যে রোগের লক্ষণ। গ্যাসজনিত কারণে যদি কাশি হয়, আমরা জানবো গ্যাসজনিত কারণে কাশি হয়েছে, আর সেই কাশিটা হচ্ছে গ্যাস রোগের লক্ষণ। নিউমোনিয়া জনিত কারণে যদি কাশি হয়, তাহলে আমরা জানবো নিউমোনিয়া একটা রোগ, আর তার কারণে যে কাশিটা হচ্ছে সেটা হচ্ছে রোগের লক্ষণ। অতএব আমরা আপাতত একটু সহজ সরলভাবে বুঝে নিলাম কি যে কাশি একটা নিজে কোনো একটা রোগ নয়, কোনো রোগের লক্ষণ। তাহলে কোন লক্ষণের ভিত্তি করে আমরা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করব সেটা আগে জেনে নিই। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কারণ আপনাদের উপকারের উদ্দেশ্যে আমরা এত কষ্ট করে ভিডিওটা আপলোড করে থাকি। আপনার ভিডিওটা টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটা যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন, তাহলে প্রয়োজনীয় কথাগুলোকেও আপনারা এড়িয়ে চলে যাবেন বা স্কিপ করে চলে যাবেন। অর্থাৎ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনুরোধ রইল। তাহলে মূল বিষয়ে চলে আসি যে কোন লক্ষণের ভিত্তি করে কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। প্রথম যেটা বলি যে অ্যাসিড কার্বলিক 6, অর্থাৎ 6 শক্তি। অ্যাসিড কার্বলিক 6 শক্তি আপনার কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করবেন। অ্যাসিড কার্বলিকের বিশেষ লক্ষণ, যে প্রকার রোগ হোক না, সেই রোগের লক্ষণ হিসেবে যদি খুব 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 এরকম করে অনবরত কাশি হতে থাকে, আমরা তখন কী জানলাম যে কোনো রোগের লক্ষণ হচ্ছে কাশি। তাহলে যে প্রকার রোগ হোক, জ্বর হোক, সর্দি হোক, নিউমোনিয়া হোক, যে প্রকার কারণে হোক না কেন, যদি সেই রোগের লক্ষণ হিসেবে খুব খুব এইরকম কাশি হতে থাকে, তাহলে আমরা সেখানে অ্যাসিড কার্বলিক 6 ব্যবহার করব। সকাল দুপুর বিকাল রাত্রে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করলে এই খুকুকি কাশির ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী হয়ে যাবে। এবারে আসি কি হপিং কাশির সর্বশ্রেষ্ঠ এবং সেরা ওষুধ। আমার মতে হপিং কাশির সর্বশ্রেষ্ঠ এবং সেরা ওষুধ সেটা কি ড্রসেরা 1X আর বেলেডোনা 3X। অনেকে কী করেন, ড্রসেরা 3200 ব্যবহার করে থাকেন। আমিও 5 বছর আগে 3200 ব্যবহার করতাম, কিন্তু যবে থেকে ড্রসেরা 1X আর বেলেডোনা 3X ব্যবহার করে আসছি, তবে থেকে কোনোদিন ড্রসেরা 3200 দিকে আর তাকাতে হয়নি, প্রয়োজন হয়নি। আপনারা ড্রসেরা 1X এবং বেলেডোনা 3X ব্যবহার করে দেখবেন, ভীষণভাবে কাজ পেয়ে যাবেন। কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? আমরা জানি হপিং কাশি মানে কাশির শেষে হুপ হুপ এই শব্দটা যেন থেকে যায়। তাহলে এই লক্ষণ যদি আমরা পেয়ে যাই, তখন জানবো যে আমরা হুপিং কাশি। আপনারা ড্রসেরা 1X আর বেলেডোনা 3X কীভাবে ব্যবহার করবেন? ড্রসেরা 1X 1 চামচ ঠান্ডা জলের সঙ্গে সেবন করলেন 1 ফোঁটা, 1 ঘন্টা পরে বেলেডোনা 3X 1 চামচ ঠান্ডা জলে 1 ফোঁটা ব্যবহার করবেন। এইভাবে আপনারা পর্যায়ক্রমে ব্যবহার করতে থাকুন, দেখবেন ভীষণভাবে কাজ পেয়ে যাবেন। 1 দিনের মধ্যে আপনার কাশিটা কমতে শুরু করবে। 2 থেকে 3 দিন মানে আপনি কিন্তু এই হপিং কাশি থেকে মুক্তি পেয়ে যাবেন। দারুণভাবে কার্যকরী। আমি বলবো হপিং কাশি সর্বশ্রেষ্ঠ এবং সেরা ওষুধ। বা যারা ব্যবহার করে দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ওষুধের ক্ষমতা বা কার্যকারিতা কতটা বেশি। আর্নিকা, আর্নিকা কোথায় ব্যবহার করা হবে? বেশিরভাগ বাচ্চা ছেলেদের ক্ষেত্রে, কিংবা বৃদ্ধ বা বৃদ্ধার ক্ষেত্রে, অর্থাৎ যারা বয়স হয়ে গেছে, বুড়া বুড়ির ক্ষেত্রে, যারা বাচ্চার মতো ব্যবহার করে, বয়স হয়ে গেছে যারা বাচ্চার মতো ব্যবহার করে। অনেকে কী করেন যে কাশির আগে কাঁদেন, অর্থাৎ কাশির পূর্বে যারা কাঁদে, বেশিরভাগ বাচ্চা ছেলেদের আর বয়স্কদের ক্ষেত্রে হয়, যারা বাচ্চার মতো আচরণ করে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন কাশির পূর্বে কাঁদে, অর্থাৎ আগে কাঁদে, সেখানে আপনার আর্নিকা 30 শক্তি সকাল দুপুর সন্ধ্যা
1 ফোঁটা করে ব্যবহার করবেন। যদি কাশির পরে কাঁদে সেখানে আপনারা ব্যবহার করবেন ক্যাপসিকাম 30 potency, সকাল দুপুর সন্ধ্যা 1 ফোঁটা করে ব্যবহার করবেন। তার লক্ষণটা আপনারা গুলিয়ে ফেলবেন না। কাশির পূর্বে কাঁদলে আর্লিকা, আর কাশির পরে কাঁদলে ক্যাপসিকাম 30 potency। সিনা 30 অর্থাৎ 30 শক্তি কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? দেখবেন এত কাশি হয়, ছেলে কাশতে কাশতে শক্ত হয়ে যায়, একদম পাথরের মতো কাঠের মতো শরীর শক্ত হয়ে যায়, গলায় কফ থাকে, ঘর করতে থাকে, সঙ্গে কৃমির লক্ষণ থাকে, কৃমির লক্ষণ বিদ্যমান থাকে, যেমন নাক চুলকানি, রাত্রি হলে দাঁত কিড়বিড় করা, মলদ্বারে 2-1টা কৃমি বের হতে দেখা, রাত্রিকালে কৃমি বেরিয়ে আসা, এই সব লক্ষণগুলো যদি দেখে থাকে সেখানে আপনারা যদি ওই কাশির সঙ্গে কাশতে কাশতে ছেলে শক্ত হয়ে যায়, সঙ্গে কফ থাকে, কখনো কফ বমিও করতে পারে, সেখানে আপনারা কী করবেন? সিনা 30 potency সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। দেখবেন ভীষণভাবে কাজ পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় ছেলেদের বা শিশুদের কোনোভাবে জ্বর কমতে চাইছে না, 2 দিন ভালো 3 দিন খারাপ, 3 দিন ভালো 5 দিন খারাপ, এই রকম যদি সমস্যা থেকে থাকে সেখানে একবার আপনারা সিনা 30 একবার ব্যবহার করে দেখবেন, ভীষণভাবে কাজ পেয়ে যাবেন। আরও যদি সঙ্গে ওই লক্ষণটা থাকে ঘুঁড়ি কাশির মতো, অনবরত ঘড়ঘড় সাঁই এইরকম লেগে আছে, কিন্তু কোনোভাবেই আপনি বিভিন্ন ওষুধ নির্বাচন করেও কমাতে পারছেন না, ছেলে কাশতে কাশতে শক্ত হয়ে যাচ্ছে, পাথরের মতো কাঠের মতো শক্ত হয়ে যাচ্ছে শরীর, সঙ্গে ঘড়ঘড়ানি, বমিও করতে পারে, সেখানে আপনার সিনা 30 ব্যবহার করবেন লক্ষণ বিশেষে। মিফাইটিস 30 কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? দেখবেন রাত্রিকালে শুইলেই বৃদ্ধি, এবং বিশেষ লক্ষণ মিফাইটিসের বিশেষ লক্ষণ যে অনেক পূর্বের যে সব জিনিসগুলো খেয়েছিল বা আহার করেছিল, কাশতে কাশতে সেই সব ভুক্ত দ্রব্যগুলো বমি করে ফেলে, অর্থাৎ কাশির জন্য অনেক আগে অর্থাৎ অনেক পূর্বের আহার বমি করে ফেলে। রাত্রিকালে শুইলেই বৃদ্ধি, কাশি শেষে হুপ হুপ এই শব্দটা থেকে যায়, তাহলে বিশেষ লক্ষণ ভুক্তদ্রব্য বমি করা। সেই লক্ষণের ভিত্তি করে আপনারা মিফাইটিস 30 সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। ন্যাপথ্যালাইন 6 আপনার কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? ন্যাপথ্যালাইন 6-এর লক্ষণ দম বন্ধের মতো কাশি, বারে এতবার মাঝে মাঝে এমন কাশির ঝোঁক আসে যে শ্বাস নেওয়ার অর্থাৎ দম নেওয়ার সময় পায় না, দম বন্ধ হয়ে যাওয়ার মতো হয়, অনেকবার করে কাশি এবং অনেকক্ষণ ধরে কাশি, সেক্ষেত্রে আপনারা ন্যাপথ্যালাইন 6 অর্থাৎ 6 শক্তি সকাল দুপুর বিকাল রাত্রে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, ম্যাজিকের মতো কাজ পেয়ে যাবেন। স্টেপিসেগ্রিয়া কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? শুধু দিনের বেলায় কাশি আর আহারের পরে কাশি, দুটো খেয়ে নিলেই কাশি শুরু হয়ে যায়, পেট খালি হয়ে গেলে কিন্তু কাশি থাকে না, আর দিনের বেলায় এই লক্ষণটা দেখা যায়। তা বলে এই নয় যে রাত্রেবেলা আহারের পরে কাশি হয়, দিনের বেলা আহারের পরে কাশি স্টেপিসেগ্রিয়ার বিশেষ লক্ষণ, সেখানে আপনারা স্টেপিসেগ্রিয়া 30 potency সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। এবারে আসি কোস্টিকাম 200 potency কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? যে আপনি হপিং কাশির ক্ষেত্রে লক্ষণ মিলিয়ে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করলেন, সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করার পরে দেখা গেল যে কিছুটা রোগ ব্যাধি কমে গেছে কিন্তু বাদবাকি আর কমতে চাইছে না, অর্থাৎ সুনির্বাচিত ওষুধ আপনি ব্যবহার করছেন কিন্তু সুফল পাচ্ছেন না, তখন আপনারা কী করবেন? কোস্টিকাম 200 potency সকাল সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। দেখবেন যে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করার পরেও আপনি কাজ পাচ্ছিলেন না, কোস্টিকাম ব্যবহার করায় আর বাদবাকি যে রোগ লক্ষণটা সেটা কিন্তু পুরোপুরিভাবে কমে যাবে বা আপনি সুস্থ হতে পারবেন। তাহলে ভিডিওটা আগে পিছিয়ে দেখে আপনার ওষুধগুলো নির্বাচন করে নেবেন। যদি না বুঝতে পারেন স্ক্রিনের উপর দেওয়া ফোন নম্বরে ফোন করবেন, সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো রোগ সম্বন্ধেও আপনারা ফোন করে অবশ্যই করে পরামর্শ পেতে পারবেন। কাশি একটা বড় অধ্যায়, আরও লক্ষণ বিশেষে অনেক ওষুধ আছে, সব কিছু ওষুধ কিন্তু এখানে পাই টু পাই বলা যায় না বা তুলে ধরা যায় না, আর তুলে ধরলেও আপনারা বুঝতে পারবেন না, এই জন্যে চিকিৎসকের পরামর্শ অবশ্যই প্রয়োজন। আর এর সর্বশ্রেষ্ঠ ওষুধ হচ্ছে আসল ওষুধ হচ্ছে অ্যাসিড কার্বলিক 6, ড্রসেরা 1X, বেলোনা 3X, ন্যাপথ্যালাইন 6, এই 4খানা ওষুধ ভীষণভাবে কিন্তু কার্যকরী। তাহলে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখলেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে তো সাবস্ক্রাইব করে রাখছেন, দিলে কী হবে পরবর্তীকালে যে ভিডিওটা আমি আপলোড করব সেটা সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করে
ভালোবাসায় পরিণতি দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে নমস্কার।